আসসালামু আলাইকুম, আমি মাহফুজ আলম ফ্রম রিয়েল টেক মাস্টার। অনেক সময় যারা আসলে স্যামসাং ফোন ইউজ করেন তাদের ক্ষেত্রে মানে স্যামসাং লোগো এসে ব্লক হয়ে থাকে বা বন্ধ হয়ে থাকে। আবার দেখা গেছে যে আপনার ফোনটা অন হয়েছে বাট ব্ল্যাক স্ক্রিন হয়ে আছে। সো আজকে আমরা আসলে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব এমন একটা সফটওয়্যারে, যেই সফটওয়্যারের মাধ্যমে আপনার যদি স্যামসাং ফোন হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার যে স্যামসাং ফোনের ফার্মওয়্যারটা আছে সেটাকে ডাউনলোড করে নতুন করে রিইনস্টল করে আপনার যে প্রবলেমগুলো আছে সেগুলোকে কিন্তু ফিক্স করতে পারবেন। সো ভিডিও শুরু করার আগে এতটুকু বলে নিই যে আগে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যদি আপনার কাছে প্রয়োজন মনে হয় দেন হচ্ছিল আপনি এটাকে ইউজ করবেন, আর যদি মনে হয় যে প্রয়োজন নাই তাহলে সেক্ষেত্রে ইগনোর করবেন। সো চলুন শুরু করে আজকের ভিডিও। সো ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে ক্লিক করে সরাসরি চলে আসবেন হচ্ছে টেনোশিয়ারের রিবুট ফর অ্যান্ড্রয়েড এই যে অ্যাপটা আছে সেটার কাছে। এখানের মধ্যে আসার পরে দেখতে পাচ্ছেন যে আপনি হচ্ছে অ্যান্ড্রয়েডের মানে যে কোনো টাইপের প্রবলেম আপনি সলভ করতে পারবেন। বিশেষ করে হচ্ছে যারা স্যামসাং ফোন ইউজ করেন তাদের ফোনে যদি ডিসপ্লে না আসে, অনেক সময় দেখা যায় যে ফাইল মিসিং হয়ে যায় বা বিভিন্ন মানে ভাইরাসের কারণে অনেক সময় প্রবলেম হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনি আসলে এই সফটওয়্যারের মাধ্যমে আপনি এটাকে রিবুট করে নিতে পারবেন বা সেট করে নিতে পারবেন, নতুন করে ফার্মওয়্যার দিতে পারবেন। এক্ষেত্রে আরও অনেক অপশন আছে। সো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন অপশনের কথা বলা আছে, আপনি চাইলে সেগুলো দেখে নিতে পারেন। অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে কার্যকর, বাট আপনার হচ্ছে যে স্যামসাং আছে সেটার ক্ষেত্রে বেশি কার্যকর। এবং কী প্রবলেম আপনি আসলে এখানের মাধ্যমে সলভ করতে পারবেন সেই ইনফরমেশনগুলো এখানের মধ্যে দেওয়া আছে, এবং হচ্ছে টোটাল ইনফরমেশন আর কি। সো আপনার যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই পারচেস করে ইউজ করতে হবে। সো এখানের মধ্যে আরও কিছু প্রবলেমের কথা বলা আছে, আমরা দেখবো আসলে কতটা কার্যকর না সেটা। সো এখানে আমরা আসলে চলুন সফটওয়্যারটা ডাউনলোড করে ফেলি। জাস্ট ডাউনলোড ক্লিক করলাম, সাথে সাথে ডাউনলোড শুরু হয়ে যাবে, ডাউনলোড হবে। দেন হচ্ছে আপনার ইন্টারনেট স্পিডের উপর ডিপেন্ড করে আমরা জাস্ট হচ্ছে ওপেন দিলাম। ইন্টারনেটের স্পিডের উপর ডিপেন্ড করে আপনার হচ্ছে এই সফটওয়্যারটা ডাউনলোড হবে। সো আমরা একটু ওয়েট করি, দেখি কী অবস্থা। ডাউনলোড কমপ্লিট হয়ে গেল। নাও হচ্ছে আমরা আসলে এটাকে লগ ইন করে নিলাম। হ্যাঁ, লগ ইন হয়ে গেল। এরপরে দেখতে পাচ্ছেন আপনি কী করতে পারবেন এখানের মধ্যে। ফ্ল্যাশ বুট মোডে যেতে পারবেন, তারপরে হচ্ছিল এক্সিট ফ্ল্যাশ বুট মানে বুট থেকে চলে আসতে পারবেন। মোড যেটা ছিল ফ্ল্যাশ বুট মোড থেকে চলে আসতে পারবেন। দেন হচ্ছিল আপনি ইন্টার রিকভারি মোডে আপনি যেতে পারবেন। কীভাবে যাবেন জাস্ট প্রসেসটা দেওয়া থাকে। দেন হচ্ছে এক্সিট আপনি রিকভারি মোড হয়ে চলে আসতে পারবেন বা বের হয়ে যেতে পারবেন রিকভারি মোড থেকে, এবং ইন্টার ডাউনলোড মোডে চলে যেতে পারবেন, এবং হচ্ছে ওয়ান ক্লিকে এক্সিট হতে পারবেন ডাউনলোড মোড থেকে। বিশেষ করে যারা স্যামসাং ইউজ করেন তারা এই ধরনের মোডগুলো সম্পর্কে ধারণা রাখেন, আর যদি ধারণা না রাখেন তাহলে ট্রাই না করাই বেটার। সো এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা প্রত্যেকটা মোডের কথা বললাম, এবং দেখা গেছে যে আপনার স্যামসাংয়ে যদি স্লো হয়ে যায় তাহলে পুরো ডিটেলস মানে যত কিছু আছে সেটাকে ক্লিন যদি করতে চান, যে ক্যাশ যত ফাইল আছে সেটাকে এখান থেকে ওয়ান ক্লিকে ক্যাশ ক্লিন করে নিতে পারবেন। প্রয়োজন থাকলে অবশ্যই ডাটা ব্যাকআপ নিয়ে দেন হচ্ছিল এগুলো ট্রাই করবেন, বাট ডাটা ব্যাকআপ না নিয়ে আসলে এই ধরনের কোনো কিছু ট্রাই না করাই বেটার। সো এবার আমরা আসলে উপরে যে রিপেয়ার অ্যান্ড্রয়েড যে সিস্টেম আছে এটা বিশেষ করে হচ্ছে স্যামসাংয়ের আর যে প্রবলেমগুলো হয় নর্মালি হচ্ছিল লোগো এসে স্টাক হয়ে থাকে, তারপরে দেখা গেছে যে আপনার ব্ল্যাক স্ক্রিন হয়ে আছে, যে অন হচ্ছে বাট ব্ল্যাক স্ক্রিন হয়ে গেছে, এরকম যদি প্রবলেম হয় আমরা এটা ওকে করলাম। করার পরে আমাদের যে ফোন আছে সেই ফোনটা হচ্ছে আমরা ডাউনলোড মোডে চলে গেলাম। ডাউনলোড মোডে যাওয়ার পরে আমাদের যে ফোন আছে সেটা কানেক্ট করলাম হচ্ছে পিসির সাথে। কানেক্টেড হওয়ার পরে আপনার সাথে সাথে একটু ওয়েট করতে হবে, কানেক্টেড হয়ে যাবে এবং বিভিন্ন মোডগুলো কিন্তু এখানের মধ্যে চলে আসবে। সো আমরা আসলে ইন্টার করবো হচ্ছে ডাউনলোড মোডে। সো ডাউনলোড মোডে গিয়ে দেখানো হচ্ছিল আমরা নতুন করে সফটওয়্যার ডাউনলোড করবো। সো আমরা ওকে করলাম, করার পরে হচ্ছে রিপেয়ার করতে যাচ্ছি। আমাদের যে ফোনটা আছে সেটা স্টাক হয়ে আছে, সো দ্যাটস ওয়াই হচ্ছে আমরা রিপেয়ার করবো। সো রিপেয়ার নাওতে ক্লিক করলাম। দেন হচ্ছে আপনার যে ব্র্যান্ড আছে সেটা সিলেক্ট করবেন। সো আমরা স্যামসাংটাকে সিলেক্ট করলাম। দেন আমাদের যে সিরিজ আছে, প্রত্যেকটা স্যামসাং ফোনের কিন্তু একটা সিরিজ আছে, সেই সিরিজটা আপনাকে সিলেক্ট করতে হবে। অবশ্যই সঠিক সিরিজ সিলেক্ট করবেন, আদারওয়াইজ কিন্তু হিতে বিপরীত হতে পারে। সো আমরা আমাদের ফোনের মডেল নাম্বারটা বের করে নিচ্ছি। হ্যাঁ, J7। অ্যান্ড দেন হচ্ছিল মডেলের মধ্যে কিন্তু হচ্ছে SM দিয়ে মানে আপনার ব্যাক সাইডে আপনার যে মোবাইল আছে সেটা ব্যাক সাইডে কিন্তু লেখা থাকে। সো সেখান থেকে দেখে নেবেন মডেলটা। দেন হচ্ছে কোন কান্ট্রি, চাইনিজ ছিল, চাইনিজ মোবাইল। দেন হচ্ছে নেক্সট ক্লিক করলাম। করার সাথে সাথে কিন্তু ফার্মার প্যাকেজটা ডাউনলোড হওয়া শুরু করবে। সো দেখতে পাচ্ছেন 937.77 MB ফাইল, মানে পুরো স্যামসাংয়ের যে সফটওয়্যারটা আছে সেটা নতুন করে স্যামসাং সার্ভার থেকে বা তাদের সার্ভার থেকে ডাউনলোড করবে, করার পরে আপনার ফোনের মধ্যে ইনস্টল করে দিবে। তার মানে হচ্ছে স্যামসাংয়ের প্রবলেমগুলো কিন্তু আসলে আপনি এটার মাধ্যমে সলভ করতে পারবেন, বাট এই ক্ষেত্রে স্ট্রং নেটওয়ার্ক কানেকশন কিন্তু লাগবে। সো এটা কিন্তু খেয়াল করতে হবে, এবং আপনি যদি বুঝেন টেকনিক্যালি দেন আপনি এটা ট্রাই করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। এখন রিপেয়ার নাও ক্লিক করলে সাথে সাথে ফোনের মধ্যে আপনার হচ্ছে রিলোড হওয়া শুরু করবে, এবং আমরা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, ওকে করলাম। সাথে সাথে কিন্তু আমাদের যে স্টাকের যে প্রবলেমটা ছিল সেটা বাদ হয়ে গিয়ে নতুন সফটওয়্যারটা নিয়ে এটাকে কিন্তু নতুন করে রান হচ্ছে। সো এইভাবে করে আপনি আসলে স্যামসাং ফোনের যে প্রবলেমগুলো
প্রবলেমগুলো হয় স্টাকের সেটা সলভ করতে পারেন। সো এই ছিল টোটাল ডিটেলস, বুঝতেই পারছেন যে কীভাবে কী করবেন। এইভাবে করে যে কোনো স্যামসাং ফোন মানে ম্যাক্সিমাম স্যামসাং ফোনেই কিন্তু তাদের এই লিস্টের মধ্যে পাবেন। আপনি দেখে নেবেন যে আপনার স্যামসাং ফোনটা আছে কিনা, যদি থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি স্যামসাং ফোনের নতুন করে আপনার হচ্ছে হলো ফার্মওয়্যারটা ইনস্টল দিতে পারবেন এই সফটওয়্যারের মাধ্যমে, এবং দেখা গেছে যে যে ধরনের প্রবলেমগুলো আছে মানে সফটওয়্যার গঠিত যে ধরনের প্রবলেমগুলো আছে সেগুলো কিন্তু আপনি সলভ করতে পারবেন। বাট এক্ষেত্রে মাথায় রাখার বিষয় হচ্ছে এটাই, যদি আপনি হ্যান্ড রিসেট দিতে পারেন তাহলে সেই ক্ষেত্রে তো এটা পারচেস করার প্রয়োজন নাই। বাট আপনি আসলে এই ধরনের প্রসেস সম্বন্ধে ধারণাই নেই, তাহলে সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে একটু রিসার্চ করে নেবেন। যদি আপনার কাছে এভরিথিং ওকে মনে হয় তাহলে চাইলে এই সফটওয়্যার দিয়ে আপনি আসলে আপনার যে ফোনে যে প্রবলেম আছে সেটাকে ফিক্স করে নিতে পারেন। এরপরও এই সফটওয়্যার ইউজ করবেন না করবেন টোটালটাই আপনার উপর ডিপেন্ড করে। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে ক্লিক করে সরাসরি গিয়ে আপনি দেখে আসতে পারেন। সো আজকে এই পর্যন্ত। অ্যাকচুয়ালি আপনার কাছে এই সফটওয়্যারটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।